যা গরম পড়ছে। বুঝলাম কিছুই হয় নাই, এইভাবে গাছের নিচে সারাদিন বইয়ে থাকলে হইবে? বইয়ে থাকবো না, কাম কাজে তো মনই দাও না, ভালো না লাগলে বাইরে থেকে একটু ঘুরে আইবা, তাও তো করো না। আর ঘুরে ঘুরে বা কি হইবে? কি যে হইলো বাবা, তোর তোর মতি গতি বোঝা বড় তাই, খাওয়া দাওয়া ঠিক মতো হরো না। আব্বা মনে যদি শান্তি না থাকে খাওয়া দাওয়া ইদার কি হইবে কও? বেহুদ পেশাল বাদ দিয়া কি হইছে সরাসরি মোরে ক। আব্বা কিছুই হয় না, তোমার তো বয়স কাল কম হয় নাই, মেলাই হয়েছে, তুমি কি কিছুই বোঝো না? এই সমস্যা তোর, তুই যদি তোর সমস্যার কথা মোরে খুললে না কও মুই বুঝবো কেমনে? মুই কি গণক টনক যে তোর চেহারা দেখে কয়ে দেবো তোর কি হয়েছে? কি যে কও আব্বা, এইও যদি তোমার কইয়ে দেওয়া লাগে, তুমি কি চেহারা দেখে কাল কিছুই বোঝো না? মোর তো মনে হয় তোমার সেইয়া মোর বড় দাদাই বুদ্ধি বানালো। না রে তুই খালি কথা জিলাপি না হান পেয়াছি আক, তোর লাগে আর ফার্ম না, তোর কি হয়েছে মরে বুঝি আক, নাইলে মুই গেলাম। আচ্ছা আব্বা তুমি যাও তাইলে, মুই তোমার পরে বুঝাই কমু আনে। তুই তো মরে প্রত্যেক দিন ক যে কমু আনে কমু আনে, কিন্তু ক না, এইটাই কিন্তু তোমার শেষ সুযোগ, কাল বই কিন্তু মরে কইতে হইবি, নাইলে তোমার কথা কিন্তু মুই শুনবো না। বুঝছো? মুই এখন যাই। কত স্বপ্ন আনলে, এক বিয়ে হরমো, এক বউ থাকবে, আর আল্লাহ হাতের উপর হাত খান রাখা বল লাগে, রোমান্টিক রোমান্টিক কথা কমো, ফিল্মি ফিল্মি ডায়লগ মারমো। ওরে বাবু, আর আব্বা রে তুমি আমার দুঃখটা বুঝলা না রে বাবু, একলা একলা রাইতে ঘুমায় না, রাইতে কত কি যে স্বপ্নে দেহি, স্বপ্নে দেহি বৌডারে লইয়া হুড় করি বেড়াইত গিস, শালি লইয়া এইডা, অমুকে লইয়াই ওইডা, হাওড়ি লইয়াই মুরগির রান, আহ স্বপ্নের ভিতর চাবাইতে আসি খাইতে আসি খাইতে আসি, আহ আরে খাওন দুঃখের কথা বন্যার সময় উঠে দেহি বালিশ কামড়াইয়া হে আরে ফেতা ফেতা হয়ে সিজে বিজে হেলাই দিস, কবে যে বিয়ে করবো রে, কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, বিয়ার বয়স পার হইতাছে বাপে দেয় না বিয়ে। কথা কথা কইস আর বন্ধু কইস না, আইসো ব আয় ব। কি রে মনে হইতেছো বাড়ির দিয়েছো? পাপ নাইতে আইলাম। কে রে বন্ধু, মেলাক্ষণ করে খেয়াল করলাম তুই একাই কাঁধে দিন কথা করছিস, তোর বুদ্ধি ধরি ধরছে নাকি, মুখ টুক শুয়ে মরার মতো হয়ে গেছিস। না রে বন্ধু ভূতটু তো ধরে নাই, আসলে কি মনের ভূতো ধরছে, মনের ভূতে জেতার মতো থাকলেও বাকি মরার মতো থাকলেও বাকি, এ জীবনের কোনো মূল্য নাই রে বন্ধু, কোনো মূল্য নাই। কে রে বন্ধু এবে কথা করছিস কে? ওরে বেটা বাপে মনের কষ্ট বোঝো না রে, কি কম তোর দুঃখের কথা কর, এই দেখ মুখ গ্রামের ল্যান্ডা ফ্যান্ডা, এই হেন্না গো ল্যান্ডা ফ্যান্ডা, আজকে বিয়ে হইয়া বউ লইয়া বাচ্চা লইয়া মোর সামনে দাঁড়ে,
আর মুই এই মোর বই বই দেখা লাগে কেমন গো সামনে বই মুখ দেয় কো। ওরে শালার তাই তো কই বন্ধুর বিয়ের পেরাই ধরছে তা তো ঘুরিয়ে পেসা কইস কে ডাইরেক্ট কবি নিতে পারিস যে বিয়ে করবি কইস নি কে বিয়ে যে করবি তুই তো কোনো কাম কাজ করিস নি বোর খাওয়াবি নাকি এ তুই ক কোন রোমাকেষ্ট হয় এ মুই কি না হরি হয় হরি নাকি এইটা ক এই ধর বাবু বাজার করতে দে বাজারে যাই ইয়া বাসি তরকারি কিনি কিনা টাহা বাসাই আবার বাড়ি যাই এটা কি কোনো কাজ না আরে বেটা আমি তো সেই কথা কই নি তুই তো কোনো চাকরি বাকরি ব্যবসা না কিছুই করিস নি আরে বন্ধু চাকরি বাকরি হরি আর কি আর হরবো বন্ধু ক আমার মনে হয় বোর হাসি মুখখান না দেখলে আমার দিয়ে আর চাকরি বাকরি হইব না আরে বেটা হন কোন বেটার মেয়া বেশি হয়েছে যে তোর মতো একটা অকম্মা ডেই বাজাই মার সাথে মেয়া বিয়ে দিবি বন্ধু তুই যাই কও না কেন মোর বাহে যদি মোরে বিয়ে টিয়ে না হারায় মধ্যে চাকরি বাকরি হইব কত স্বপ্ন আনলে বন্যাকালে উঠনু উড্ডা বৌরাতের খেজুর রসের পায়েস আহ খামু ভালোবাসার এক চা লই আইবে খাই আইতে দিন শুরু করবো হ্যাঁ রে বন্ধু মোর জীবনটা এক কাঠ হুগ্ন করবো বিনা লই গেছে কোনো রসকস নেই হইছে হইছে এত জ্ঞান আর আমার দোয়া লাগবি না তা বিয়ে করবি ভালো কথা তোর বাপের কাছ করলেই তো হয় নিজের বিয়ের কথা পোলাইয়া কেমনে বাপের দ্বারে করি মোর কি লজ্জা সরম একটু নাই তুই কি দেহাইয়া রাগ তোর লজ্জা সরম হ্যাঁ রে লজ্জা সরম রে তোর ঢং দেখে আমি বাঁচি না এসব নাটক বাদ দিয়ে বাড়ি যা কগা বোর চিনতে না খাতে খাতে চেপা সুটকি হয়ে গেছিস দেহে তো মনে হচ্ছে যে এক সপ্তাহ না খায় রয়েছিস বন্ধু কি আর হরবো খাইয়া যার কপালে বউ নাই এর আবার চেহারা সুন্দর দূর বেটা আরে বেটা তুই এক বেহুদি বসাল বারবার পারতেছিস থাক তুই বাড়ি যা বিয়ের কথা কইস হ্যাঁ বন্ধু লজ্জা সরমের পাইন মারিয়া এবার বাপের মই বিয়ের কথা কমই বিয়ে আমার করতেই হইবে আচ্ছা বন্ধু তুই থাক আমি গেলাম আচ্ছা যা আরে কি যুগ আইছে রে এখনকার পোলাপা লাজ সরম কিচ্ছু নাই কি কয় না কয় বাপে রে বাপ মা মানে না লজ্জা সরম নাই লজ্জা সরম নাই আমাগো বেলায় কি হিরো মাসলো আমরা তো বাপের ভয় পাইছিলাম চোখটা তুইলে কথা কইতে সাহস পাই নাই আর এখনকার পোলাপা সরম লজ্জা নাই কি কইবে না কইবে কোনো চিন্তা করি কয় না এ নবাব জোদারপুর ঘুম ভাঙছে আপনার হ্যাঁ বাবু হ্যাঁ উঠছি একাল বন্যার সময় একা উড়া হয়ে গেলেই উঠছি আচ্ছা বুঝলাম আন্নে ভালো কাম ঘটছে এ বেড়া তুই তো কালকে মোর দ্বারে সময় নিছিলি এখন কী কবি সাত করি ক আব্বা ও আব্বা তুই সত্যি কিছু বোঝো না না বুঝি না তোর মুখ দিয়ে একটু ক আব্বা তুমি একটু ভালো হয়ে মোর দিক চাইয়ে দেখো মোর মাথার চুল পাহা ধরছে এটা এমন আর কি তোরছে ছোটো ছোটো পোলাপানের মাথার চুল পাহে তাতে তো কিছু হয় না আব্বা পোলাপানের চুল পাহে তো অন্য বিষয় মোর তো বয়স হয়ে গেছে লিগে চুল পাইকে যাইতে আছে তুমি কি বোঝো না হ্যাঁ কী কইতেছ তুই আমার সে তোমার উপর বয়স বেশি হয়ে গেছে আব্বা কত বড় এখন ঘর ঘরের ভিতর ঠাই দুইজন মানুষ আর মোর রাইতে আল্লাহ ঘুমাইতে বেমেলা ডর হরে কী কও তুই এত বড় ফুলা একলা একলা ঘরে থাকতে ভয় হরে আচ্ছা যা তোর স্বাস্থ্য বাইরে কইয়ে দিব তোর লাগে থাকবো না আব্বা স্বাস্থ্য বাইরে লই কেমনে ঘুমাব তুমি একাল কিছুই বোঝো না আচ্ছা হিয়া যখন হইবে না যা মুই তোর লাগে ঘুমাম আর কি করা যাইবি দৌ আব্বা তুমি কি কিছু বোঝো না এই বাড়িতে তুমি আল্লা আল্লাহ থাও তোমার ওই গরম পানি লাগে একটু চা লাগে দেখাশোনা করার লাগে একটা লোক লাগে তুমি কি কিছু বোঝো না না কি বুঝি না ওই বাড়িতে ছোটো ঘুরাঘেরা আইবে এর লাগে আশি টাটার বা আর তাছাড়া আমার আমার রাইতে ঘুমাইতে গেলে ভয় পাই আমার কেমন জানি কেটা জানি ভয় দেয় ও বুঝছি কোন ছোটো পোলা হয় না তোর ভয় দেয় এখন আমি এটা বুঝছি আচ্ছা চিন্তা করিস না দু হালার ফলা কিছু বুঝবে না বিয়ে তো করতেই হইবে তাই মনে মনে না রাখে কইয়ে দিই কইয়ে মাথা নাড়াবি আর বিড়বিড় করবি কিছু কবি না কিছু করলে ক আব্বা ভয় ভীতির কিছু কোনো কথা না
তুমি কি নাতি নাতির মুখ দেখতে চাও না? বুঝছি তোমার বিয়ার ফেরা পাইছে না, এতক্ষণে বুঝছি। তোমার কামের কথা কইলে তোমার শরীর চলে না, আর বিয়া হরতেছ না? খারাও তোমার আমি বিয়া হরাইতেছি। আব্বা মুইও তোমার পোলা, মুই বিয়া না হরিও তোমার বাড়ি ফেরতে লাগি নাই। এহেনে আইয়া কয় হলার পোহলা তোর বিয়া আমি করাইতেছি। এহেনে আইয়া কয় দেখছ কি কলিকালের যুগ, মন সম্মান কিচ্ছু নাই এখনকার, মন সম্মান কিছু নাই।